চিকেন খেয়েছো? বাবা, এখানে বসো, চুপ করে বসো। দেখি, আমার দিকে তাকাও। কি করেছো আমার দিকে? তুমি চিকেন খেয়েছো? হ্যাঁ, তুমি চিকেন খেয়েছো? মাথা নিচু, মাথা নিচু করে থাকো। অন্যায় করেছো তুমি। তোমার খাওয়া হয়ে গেছে, তারপরেও তুমি চিকেন খেয়েছো? অন্যায় হয়েছে কিন্তু। হাত ছাড়ালে কি করে হবে? অন্যায়টা অন্যায়। অন্যায় করেছো না তুমি? বসো। তুমি ভাত খাওয়ার পরেও আবার চিকেন খেয়েছো মিমি? হ্যাঁ? বাবা মামা, তুমি তুমি গুড বয় তো? দেখি একটা হাম্পি দি। এই গালে একটা হাম্পি দি, এই গালে একটা হাম্পি দি। আর মাথায় মাথায় হাম্পি দি, মাথায় একটা হাম্পি দি। মাথায় তোমার মাথা কোনটা? মাথায় একটা হাম্পি দি, মাথায় মাথায়।